প্রিয় চাকরি প্রার্থী, আপনারা যারা এনএসআই ফিল্ড স্টাফ সহ এনএসআই এর সকল পদ এবং রেলওয়ে, এলজিডি এবং প্রাইমারিতে চাকরির জন্য চেষ্টা করছেন, আপনাদের জন্য শর্ট সাজেশন এবং 100% কমন উপযোগী কিছু কোশ্চেন দেখাবো, প্রায় 70-80টার মতো। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে শতভাগ কমন পাবেন। তো ফার্স্টেই যে অধ্যায় থেকে ম্যাথগুলো বারবার আসে সেটা হচ্ছে শতকরা বা লাভ ক্ষতি, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য। যেমন নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে 20% ক্ষতি হলো, এটি 60 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে 10% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? 200 টাকা। কীভাবে? প্রথমে আমরা ক্রয় মূল্য ধরে নিব, তারপর 20% ক্ষতিতে মানে 100 - 20 এবং 10% লাভে 100 - 10। এরপরে এই দুইটার পার্থক্যটা বের করব এবং বিক্রয় মূল্য 30 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 × 60 / 30। এমনি যদি আমরা ম্যাথটা করি, খুব দ্রুত কিন্তু এই ম্যাথটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার সামনে ঠিক কোন পরীক্ষাটা রয়েছে। এরপর আরেকটি প্রশ্ন, যেটা কিনা বিসিএস সহ বিভিন্ন পরীক্ষা এসেছে, সেটা হচ্ছে তালব্য বর্ণ কোনগুলো? রস্বই, বর্গের জ, ঞ, অন্ত্যেষ্টিয়। এখানে উচ্চারণ স্থান অনুযায়ী তালব্য বর্ণগুলা উল্লেখ রয়েছে, তারপর কণ্ঠ বর্ণগুলা উল্লেখ রয়েছে, তারপর ত, থ, দ, ধ, দন্তের ন, ল, দন্তের স, এগুলো দন্তবর্ণ। এরপরে যেগুলো রয়েছে রি, ট, ঠ, ড, এগুলা মূর্ধন্য বর্ণ। তারপর রয়েছে ওষ্ঠবর্ণ। তো এই প্রশ্নটা কিন্তু 100% কমন উপযোগী এনএসআই পরীক্ষা বা প্রাইমারি পরীক্ষার জন্য, মাস্ট বি আসবে যে কোনো পরীক্ষায়। তারপরে জেনারেল নলেজ যেটা আছে, পুত্রজায়া হলো মালয়েশিয়ার রাজধানী। দ্য চাইল্ড ক্রাইড ফর ইটস মাদার। এখানে শিশুদের বস্তু বা প্রাণীর মতো ইট দ্বারা নির্দেশ করা হয়, মানে শিশুটি কেঁদেছিল এটি মায়ের জন্য, এটির মা মানে এর মায়ের জন্য আর কি। হ্যাঁ, এরপর যে ম্যাথটা থেকে বারবার কোশ্চেন এসেছে আমরা দেখেছি, 80 96 - 128 শূন্যস্থানে সংখ্যাটি কত হবে? এখানে পরবর্তী সংখ্যার পার্থক্য হলো 16। এখানে 80 + 16 = 96, 96 + 16 = 112, 112 + 16 = 128। তাহলে বুঝতেই পারছেন মাঝখানের যে অ্যান্সার সেটা হচ্ছে 112। তো এই ধরনের ম্যাথগুলোও কিন্তু পরীক্ষায় আসে, এগুলো একটু ট্রাই করবেন। তারপরে আবারও লাভ ক্ষতি। লাভ ক্ষতি থেকে 2-3টা ম্যাথ আপনারা এনএসআইতে পাবেন বা বিভিন্ন চাকরি পরীক্ষায় পাবেন। তাই বলবো এটা একটু গুরুত্ব সহকারে এই অধ্যায়টা করবেন। এবং মূলত আপনাদের সকলের হাতেই তো বই আছে, এবং আমাদের কাছ থেকে যারা বই নিয়েছেন অসংখ্য মানুষ, আমরা বিশ্বাস করি কমপক্ষে 300-400 স্টুডেন্ট যারা কিনা রেগুলার আমাদের সাথে কানেক্টেড আছে এখনও, ফেসবুক গ্রুপে বা বিভিন্ন জায়গায় ফেসবুক পেজের সাথে। তো তারা জানিয়েছে যে ভাই বই শেষ হয়ে গেছে। তো তারা কিন্তু অবশ্যই পরীক্ষায় পাশ করবে, কমপক্ষে 300 থেকে 400 জন। এবং আপনাদেরকে বলবো যারা বই আমাদের কাছ থেকে নেন নাই বা এই মুহূর্তে শর্ট সাজেশন চাচ্ছেন, তাদেরকে বলবো এই অধ্যায় ভিত্তিক ম্যাথগুলো করার চেষ্টা করবেন। অধ্যায় ভিত্তিক ম্যাথগুলো করলে আপনি অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবেন। তো এরপর কি ধরনের কোশ্চেন আসবে এনএসআইতে? ব্ল্যাক অ্যান্ড ব্লু এর অর্থ কি? উত্তম মাধ্যম। উত্তম মাধ্যম মানে কিন্তু গণপিটুনি আর কি। সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সমযোগ লাভ। রূপান্তরিত পাতার উদাহরণ কোনটি? আকর্ষী। রূপান্তরিত পাতা বিশেষ কাজ সমাধা করার জন্য পাতার রূপ পরিবর্তিত হয়। হুইচ ওয়ান ইজ অলওয়েজ ইউজড অ্যাজ সিঙ্গুলার? ব্রেড। লেট দ্য বুক বি রিড বাই ইউ। বাক্যের অ্যাক্টিভ ফর্ম হচ্ছে রিড দ্য বুক। গরিবের জন্য বড়লোকের দরদটা মাছের মায়ের পুত্র শোকের মতোই। এ বাক্যে মাছের মায়ের পুত্র শোক কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মিথ্যা শোক। মানে গরিবের জন্য বড়লোকের যতই দরদ দেখাক, তারা কিন্তু দিন শেষে কোনো উপকার করে না বা উপকারে আসেও না। তো এরপরে আমরা এরকম কিছু ম্যাথ দেখতে পাই যে 2, 4, 8, 16 এততম পদ, কততম পদ? 128। তো সেক্ষেত্রে আমরা প্রথম পদকে n ধরে নিব, সাধারণ পদকে r সমান ওই প্রথম দুইটা পদকে ভাগ দিব, তাহলে যেটা বেরোবে এই সূত্র অনুযায়ী যে ar × n-1, এই সূত্র অনুযায়ী যদি আমরা করি তাহলে কততম পদ 128, এই ম্যাথটা আমরা বের করতে পারবো। এবং এই ধরনের ম্যাথগুলো কিন্তু চাকরির পরীক্ষা খুব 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 আসে। মনির ও তপনের আয়ের অনুপাত 4:3, খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ কিন্তু। তপন ও রবিনের আয়ের অনুপাত 5:4। মনিরের আয়ের 120 টাকা হলে রবিনের আয় কত? 72 টাকা। কেমনে সেটা আপনারাই দেখেন। এখানে ইস্টুকে যখনই গুণ করা হবে
তখনই কিন্তু যে অ্যান্সারটা এটা বের হয়ে যাবে। এবং এই অধ্যায় ভিত্তিক অনুপাত সমানুপাতের যে ম্যাথ, এই অধ্যায় থেকে ম্যাথ আসবে মাস্ট বি শিওর আপনার এলজিডিতে, এনএসআইতে, ফিল্ড স্টাফে, ফিল্ড অফিসারে। তো অবশ্যই ভালো করে প্রিপারেশানটা দেখবেন, এই ম্যাথগুলো প্রিপারেশান নেবেন। তার টাকা আছে কিন্তু তিনি দান করেন না। কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ থাকে তাকে মাধ্যাকর্ষণ বলে। এবং আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রশ্নে ব্যাখ্যা সহ সমাধান দিয়ে দিয়েছি। এটা আমাদের, আপনি এলজিডি বই নেন, এনএসআই বই নেন, বা প্রাইমারির বই নেন, যে বইটাই নেন না কেন। আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, অ্যাট হোম এর অর্থ হচ্ছে ফ্যামিলিয়ার উইথ, মানে পরিচিত। ইফ ইউ ফিল অ্যাট হোম ইন এ সিচুয়েশন, তাহলে তুমি এই পরিস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করছো, তার মানে তুমি ওই পরিবেশের সাথে পরিচিত বা ফ্যামিলিয়ার। হ্যাঁ, তো তারপর যে একটা ম্যাথ, অনুপাত সমানুপাতের আর একটা ম্যাথ, 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? 60। কেমনে? 60 লিটার রসে আমের রস 60-এর 2/2 + 1 লিটার = 40। অতএব কমলার রস 60 - 40 = 20 লিটার। কমলার রসের পরিমাণ বাড়াতে হবে x লিটার। 40/20 + x = 1/2। মানে এটা কাটাকাটি করে 20 + x = 80। অতএব 60। মানে এটা এই যখন 20 যখন এই পাশে আসছে তখন 80 - 20 = 60 হয়েছে। এরপর হচ্ছে আপনি যেই পরীক্ষায় দেন না কেন, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, কর্ণফুলী, টানেল, মেট্রো রেল, পদ্মা সেতু, এগুলো থেকে কিন্তু 2-4টা কোশ্চেন মাস্ট বি পাবেন। যেমন 71 সালে 7ই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? ঢাকার রেড স্পোর্টস ময়দানে। x + 1/x = 2 হলে x এর মান কত? খুবই ইজি ম্যাথ, এগুলো ভয় পাবেন না। x এর মান বের করতে হলে এটা সমান 2 হলে এটাকে ভাঙাইতে হবে। x² + 1 ভাগ x = 2। এবার x² + 1 = 2x। এবার x² - 2x + 1 = 0। x - 1 তার হোল স্কোয়ার = 0। x - 1 = 0। অতএব x = 1। মানে এই যে 1 যখন ওই পাশে যাবে x = 1, -1 এই পাশে গেলে +1। তাহলে অ্যান্সারটা কিন্তু খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। কোন বানানটি শুদ্ধ? প্যারালেল, PARALLEL, প্যারালেল সমান্তরাল। বুঝতেই পারছেন। এরপর যে ম্যাথটি রয়েছে, মানে শামীমের আয় ও ব্যয়ের অনুপাত এত, তার মাসিক সঞ্চয়ের শতকরা কত ভাগ? 25%। এটা অ্যান্সারটা বের করতে হলে মাসিক আয় ব্যয়ের যে পার্থক্যটা সেটা আমাদের বের করতে হবে। 20x - 15x = 5x। অর্থাৎ সঞ্চয় হলো 100 × 5/20 = 25%। তার মানে বুঝতেই পারছেন অ্যান্সারটা খুবই ইজি। 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। কত লিটার পেট্রোল মেশালে 3:7 হবে? তো দেখতেই পাচ্ছেন এই ধরনের ম্যাথগুলোও, এগুলোও কিন্তু অনুপাত সমানুপাতের সেই ধরনের ম্যাথ, মিশ্রণের ম্যাথ। তো এই অধ্যায়টা যদি আপনি করেন তাহলে আপনি যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু অসংখ্য কোশ্চেন কিন্তু এখান থেকে কমন পাবেন। এরপরও কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান যেগুলো বারবার এসে থাকে। ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে গঙ্গা নদীর উপর। হুইচ ওয়ান ইজ রিফ্লেক্সিভ প্রোনাউন? মাইসেলফ। তারপর একটা ন্যারেশন আছে, দেখেন। হি অ্যাড্রেসড মিস্টার রহমান অ্যান্ড উইসড হিম গুড মর্নিং। যে একটি স্পিচ হচ্ছে হি সেইড গুড মর্নিং মিস্টার রহমান। ওকে, তো এই ধরনের ম্যাথগুলো কিন্তু আপনার মাস্ট বি আসবে। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? চট্টগ্রামে। এবং বর্তমানে কয়েকটি কোথায় কয়টা ইয়ে রয়েছে, ইপিজেড রয়েছে, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা আছে। এবং এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার কোনো প্রশ্ন থাকলে। বাংলাদেশের সরকার ব্যবস্থা কোন ধরনের? মন্ত্রী পরিষদ শাসিত। তো প্রিয় চাকরি প্রার্থী যারা প্রতিনিয়ত আমাদের ফুল ভিডিওগুলো দেখেছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকবে। আশা করছি এই ভিডিওটা থেকে ফিল্ড স্টাফ পরীক্ষায় 100% কমন পাবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।